Realme8 5G সম্প্রতি এই ফোনটি লঞ্চ হয়ে গেল ইন্ডিয়াতে। সো এর আগে Realme8 4G ফোনটি লঞ্চ হয়েছিল ইন্ডিয়াতে এবং গ্লোবালি। সো এবার শুধুমাত্র ইন্ডিয়াতেই 5G ফোনটি লঞ্চ হয়েছে। সো আজকে আমরা Realme 5G ফোনটির একটি রিভিউ করব এবং 4G ফোনটির সাথে কম্পেয়ার করব, দেখব যে কি ডিফারেন্স আছে এই দুইটি ফোনের ভেতরে। সো বেশি দেরি না করে চলেন শুরু করা যাক ভিডিওটি। এবার আসি ফোনটির আনবক্সিংয়ে আমরা পেয়ে যাচ্ছি একটি সিম এজেক্টর পিন, ইউজার ম্যানুয়াল গাইড, একটি প্রোটেক্টিভ কেস গ্রে কালারের। ফোনটি সাথে থাকছে টাইপ সি কেবল এবং 18 ওয়াটের একটি চার্জার। ফোনটির ডিজাইনের ক্ষেত্রে বলতে গেলে ফোনটির ডিজাইন এবার আমার কাছে যথেষ্ট সুন্দর লেগেছে, কারণ Realme8 4G ফোনটিতে ডিয়ার টু লিভ লেখা ছিল অনেক বড় করে, যেটা আসলে কেউই পছন্দ করেনি, কিন্তু Realme8 5Gতে এই লেখাটি নেই, এজন্য এটি অনেক সুন্দর লাগছে এবং এর কালারটি অনেক সুন্দর, ডিজাইনটি দেওয়া হয়েছে অনেক সুন্দর। ফোনটির পেছনে ব্যবহার করা হয়েছে প্লাস্টিক এবং ফোনটির বডিও দেওয়া হয়েছে প্লাস্টিক। ফোনটিতে পলিকার্বনেট গ্লসি ফিনিশ দেওয়া হয়েছে এবং এই ফোনটি যদি কেস ছাড়া ব্যবহার করেন, মানে প্রোটেক্টিভ কেস ছাড়া ব্যবহার করেন, তাহলে সহজেই ক্র্যাশ পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সো এই ফোনটি প্রোটেক্টিভ কেস দিয়ে ইউজ করতে হবে। ফোনের ব্যাক সাইডটা ছিল অনেক ফিঙ্গার ম্যাগনেটিক, মানে আঙুল দেওয়ার সাথে সাথে ফিঙ্গারগুলো ধরে নিচ্ছিল এবং স্পট পড়ে থাকছিল স্ক্রিন ফোনের ব্যাক সাইডে। ফোনটি 8.8 মিলিমিটারের, ফোনটির ওজন 185 গ্রাম। এই ফোনটির নিচে ব্যবহার করা হয়েছে 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক, একটি মাইক্রোফোন, একটি টাইপ সি পোর্ট এবং একটি স্পিকার গ্রিল। ফোনটির রাইট সাইডে ব্যবহার করা হয়েছে ভলিউম আপ অ্যান্ড ডাউন বাটন এবং একটি সিম কার্ড ট্রে। ফোনটির ওপরে কিছুই দেওয়া হয় নাই, একদম ফ্ল্যাট, কোনো রকম নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন ব্যবহার করা হয়নি। ফোনটির রাইট সাইডে ব্যবহার করা হয়েছে একটি পাওয়ার বাটন এবং এই পাওয়ার বাটনের ওপরে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার দেওয়া হয়েছে। ফোনটির ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার ছিল যথেষ্ট ফাস্ট এবং অ্যাকুরেট। ফোনটির ফেস আনলকও ছিল যথেষ্ট ফাস্ট, চেহারার সামনে ধরার সাথে সাথেই ফোনটি খুলে যাচ্ছিল। ফোনটির সিম কার্ড ট্রেতে ব্যবহার করা হয়েছে ডেডিকেটেড সিম কার্ড ট্রে, যেটিতে আপনারা 2টি সিম এবং একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। এবার আসি ফোনটির ডিসপ্লে সেকশনে। ফোনটিতে ব্যবহার করা হয়েছে 6.5 ইঞ্চির ফুল এইচডি প্লাস IPS LCD প্যানেল ডিসপ্লে এবং এই ডিসপ্লেটির রিফ্রেশ রেট দেওয়া হয়েছে 19 হার্টজ। ফোনটির 19.5% স্ক্রিন টু বডি রেশিও দেওয়া হয়েছে ফোনটিতে। ফোনটির ব্যাজেলের পরিমাণ ছিল স্বাভাবিক, ফোনটির ব্যাজেলটা অনেক ছোটই ছিল আমার কাছে মনে হয়েছে ডিসপ্লের, আর চিনটা একটু বড় লেগেছে, তবে স্বাভাবিক বলা যায়। ফোনটির লেফট সাইডে একটি পাঞ্চ হোল ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যেটি আমার কাছে একটু বড়ই লেগেছে, স্বাভাবিক বলা যায়। আমরা যদি Realme8 4G ফোনটির সাথে 5Gর কম্পেয়ার করি ডিসপ্লের দিক থেকে, তাহলে 4G ফোনটিতে আমরা পাচ্ছি অ্যামোলেড ডিসপ্লে এবং 5G ফোনটিতে পাচ্ছি IPS LCD প্যানেল ডিসপ্লে এবং 4G ফোনটিতে ব্রাইটনেস ছিল 1000 নিট, কিন্তু 5G ফোনটিতে ব্রাইটনেস দেওয়া হয়েছে 600 নিটস। ফোনটির ডিসপ্লেতে কোনো রকম কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন দেওয়া হয়নি। ফোনটির ডিসপ্লে সেকশনে ব্যবহার করা হয়েছে ড্রাগন ট্রেল গ্লাসের প্রোটেকশন। আপনাদের এই ডিসপ্লেটিকে প্রোটেক্ট করার জন্য ভালো একটি প্রোটেক্টিভ গ্লাস ব্যবহার করতে হবে, না হলে যে কোনো সময় ডিসপ্লেটির যে কোনো ক্ষতি হয়ে যেতে পারে। মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্সের কথা বলতে গেলে মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্স ছিল মোটামুটি ভালো, অতটাও ভালো না, তবে ভিডিওগুলো দেখতে ন্যাচারাল লাগতেছিল। IPS LCD প্যানেল থেকে যতটা পাওয়া যায় ততটাই পাওয়া যাচ্ছিল। যদি আমরা Realme8 4Gর সাথে কম্পেয়ার করি, তাহলে দেখা যাচ্ছিল যে IPS ডিসপ্লে এবং সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে অনেক পার্থক্যই আমরা দেখতে পাচ্ছিলাম। আপনাদের সামনে স্যাম্পলটি তুলে ধরলাম, আপনারা স্যাম্পলটি দেখলেই বুঝতে পারবেন যে কতটা ডিফারেন্স আছে ডিসপ্লেতে। ফোনটিতে ওএসের কথা বলতে গেলে আপনারা পেয়ে যাচ্ছেন Realmeর UI 2.0 লেটেস্ট UIটি এবং Android 11। সো এখানে বলতে গেলে যে কিছু প্রি ইনস্টল অ্যাপস আপনারা পেয়ে যাচ্ছেন এই ফোনটির ভেতরে, তবে Realmeর UI যে অনেক কাস্টমাইজ করা হয়েছে এবং এটি অনেক ভালো হয়েছে। এখন বর্তমানে কোনো রকম ল্যাগিং ইস্যু আমাদের চোখে পড়েনি। অ্যাপ ওপেনিং ক্লোজিং বা গেম খেলার ক্ষেত্রে কোনো রকম ল্যাগিং ইস্যু আমাদের চোখেই পড়েনি। ডে টু ডে ইউজে এই ইউআইটি অনেক স্মুথলি চলছিল।
ফোনটির প্রসেসর সেকশনে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের ডাইমেনসিটি 705G প্রসেসর, এবং এটি আপনারা দুইটি ভেরিয়েন্টে পাবেন, 4 128GB এবং 8 128GB। তো এতে র্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে DDR4X র্যাম এবং UFS 2.1 স্টোরেজ ব্যবহার করা হয়েছে। এই প্রসেসরটি অনেক ভালো পারফর্ম করছিল আমাদের কাছে, যেটি আমার কাছে মনে হয়েছে স্ন্যাপড্রাগন 730-র মতো পারফরমেন্স করছিল। আমরা Realme8 4G সাথে কম্পেয়ার করেছি এবং Redmi8 সাথে অনেকগুলা কম্পেয়ার করেছি। সো আপনারা স্যাম্পল দেখলেই বুঝতে পারবেন, অ্যাপ ওপেনিং, ক্লোজিং, ইউটিউবিং, সোশ্যাল মিডিয়া এবং গেম প্লে সব কিছুই আমরা কম্পেয়ার করেছি। আপনারা স্যাম্পলগুলো দেখে নিন। তো আমরা কোনো রকম ল্যাগিং ইস্যু দেখতে পাইনি এবং এই প্রসেসরটি অনেক সুন্দর পারফর্ম করছিল অন্যান্য স্ন্যাপড্রাগন প্রসেসরের মতোই। এটিতে আমরা অনেকগুলো হেভি গেম খেলেছি, কল অফ ডিউটি, পাবজি থেকে অনেকগুলো হেভি গেমই খেলেছি হাই গ্রাফিক্সে এবং হাই ফ্রেম রেটে। কোনো রকম ল্যাগিং ইস্যু আমাদের চোখে পড়েনি। সো এই ফোনটির Antutu বেঞ্চমার্ক স্কোর এসেছে প্রায় 3,44,000-এর মতো, যা আমার কাছে অনেক যথেষ্ট ভালোই লেগেছে। ফোনটি গেম খেলার পরেও তেমন একটা হিটিং ইস্যু ফেস করিনি আমরা। 40 ডিগ্রি বা 40 ডিগ্রি সেলসিয়াস বা তার 39 এরকম কাছাকাছি ছিল, যেটি স্বাভাবিক বলা যায়। ফোনটির কানেক্টিভিটি সেকশনে আপনারা পাচ্ছেন DSDS 5G, মানে দুইটি সিমে আপনারা 5G সাপোর্ট পাবেন, মানে দুইটি সিমে 5G ব্যবহার করতে পারবেন। ডুয়েল 4G ভোল্টা আছে, ওয়াইফাই কলিং আছে, ডুয়েল ব্যান্ড ওয়াইফাই আছে এবং ব্লুটুথ 5.1 রয়েছে। ফোনটিতে পাচ্ছেন আপনারা ওয়াইল্ড ওয়ান L1 এর সাপোর্ট, যেটা দিয়ে আপনারা নেটফ্লিক্স এবং অ্যামাজন প্রাইমে HD স্ট্রিমিং করতে পারবেন, এবং ক্যামেরাটি API রয়েছে, যেটা দিয়ে আপনারা গুগল ক্যামেরা ব্যবহার করতে পারবেন। ফোনটিতে ব্যবহার করা হয়েছে 5000 mAh এর একটি ব্যাটারি, এবং এতে চার্জ করার জন্য দেওয়া হয়েছে 18 ওয়াটের একটি চার্জার। এবং আমরা যদি 8 4Gর সাথে কম্পেয়ার করি, তাহলে 8 4Gতে দেওয়া হয়েছিল 33 ওয়াটের একটি ফাস্ট চার্জার। এখানে 5Gতে চার্জার সেকশানে অনেক কমিয়ে আনা হয়েছে। এবার আসি ফোনটির ক্যামেরা সেকশনে। ক্যামেরা সেকশনে Realme8 5Gতে ব্যবহার করা হয়েছে প্রাইমারি ক্যামেরা হিসেবে 48 মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং 2 মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর এবং ম্যাক্রো সেন্সর, এবং সেলফি ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে 16 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। আমরা যদি Realme8 4Gর সাথে কম্পেয়ার করি, তাহলে দেখতে পাচ্ছি যে Realme8 4Gতে প্রাইমারি ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছিল 64 মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং 8 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড ক্যামেরা দেওয়া হয়েছিল। কিন্তু এই Realme8 5Gতে এইখানে কমিয়ে 48 মেগাপিক্সেল আনা হয়েছে এবং 8 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড ক্যামেরা দেওয়াই হয়নি। ক্যামেরা মডিউলেও অনেকগুলো চেঞ্জ রয়েছে ভেতরে, যেমন Realme8 4Gতে আমরা ডুয়েল ভিডিও প্লাস 4K ভিডিওর অপশন পাচ্ছিলাম, বাট 8 5Gতে এই দুইটার কোনোটাই নেই। আমরা এই ফোনটির ক্যামেরার সাথে Redmi8 এবং Redmi8 4G ফোনটির কম্পেয়ার করেছি, এবং এই তিনটি ফোনের ছবির স্যাম্পলগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা নিজেরা দেখলেই বুঝতে পারবেন যে ক্যামেরা কোনটার ভালো। সো শেষ কথায় বলতে গেলে যে দুইটি ফোনের মধ্যে অনেকগুলো ডিফারেন্স আছে, যেমন ফিঙ্গারপ্রিন্ট সেন্সরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন আপনারা 4Gতে, 5Gতে পাচ্ছেন পাওয়ার বাটনের সাথে। ডিসপ্লে সেকশনে অনেকগুলো চেঞ্জ আছে, যেমন ডিসপ্লে সেকশনে আপনারা পাচ্ছেন হচ্ছে অ্যামোলেড প্যানেল ডিসপ্লে 4Gতে এবং 5Gতে পাচ্ছেন শুধু LCD প্যানেল ডিসপ্লে। এবং 4G ফোনটিতে আপনারা পাচ্ছেন নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন বা সেকেন্ডারি মাইক্রোফোন, বাট 5Gতে কোনো রকম নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন ব্যবহার করাই হয়নি। এখানে ফোনের চার্জারের সাথে অনেক কম বেশি রয়েছে, যেমন 4G ফোনটিতে দেওয়া হয়েছে 33 ওয়াটের চার্জার এবং 5Gতে দেওয়া হয়েছে মাত্র 18 ওয়াটের চার্জার। আর ডিসপ্লে সেকশনে তো ব্রাইটনেস অনেক কম দেওয়া হয়েছে, যেমন ওইটাতে দেওয়া হয়েছে 1000 নিটস, এটাতে দেওয়া হয়েছে 600 নিটস। ফোনটির ক্যামেরা সেকশনেও দেওয়া হয়েছে 4টি ক্যামেরার মতো,
মডিউল, বাট এখানে ট্রিপল ক্যামেরা সেটআপ দেওয়া হয়েছে। আলট্রা ওয়াইড ক্যামেরা দিলে খুব ভালো হতো, তো এটাও সরিয়ে নেওয়া হয়েছে এই ফোনটি থেকে। তো শেষ কথায় বলতে গেলে আপনারা আমার মতে যদি আপনারা 5G ফোনটি নেন তাহলে শুধু 5Gর জন্যই নিতে হবে। প্রসেসরটা ভালো দেওয়া হয়েছে 5G ফোনে, আর তেমন একটা কিছু আমি ভালো দেখতে পাইনি আমার চোখে। আর আপনারা যদি অন্যান্য সব দিকে ভালো চান, ক্যামেরার দিকে ভালো চান, পারফরমেন্সের দিকে ভালো চান এবং ওভারঅল সব কিছুই ভালো চান, তাহলে ডিসপ্লের ক্ষেত্রেও যদি আপনারা ভালো চান তাহলে আমার মনে হয় Realme8 4G ফোনটাই আপনাদের জন্য একটি ভালো অপশান হবে। সো বাকিটা আপনাদের চয়েস। সো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।